ভাইয়া গত ভিডিওতে একটা ধামাকা ছিল যে আমরা ৩৫,০০০ টাকা এসি পাচ্ছি। আজকের ভিডিওতে কি কোনো ডিসকাউন্ট প্রাইস থাকবে? সব সময় ধামাকা অফারটা রাখি। ৩৫,০০০ টাকা অফার আমাদের, আমরা 10 দিনের যে অফারটা দিয়েছি, আচ্ছা আচ্ছা, আমরা চিন্তা করেছি যে এই অফারটা আমরা আরো কিছুদিন বাড়াবো। আপনার হচ্ছে এসির বাতাস অনেকে হচ্ছে আসলে সহ্য হয় না। আচ্ছা আচ্ছা, যেটাতে হচ্ছে R32 গ্যাস ব্যবহার কারণে আপনার এসিটি অনেক কমফোর্টেবল হবে। আপনি ব্যবহার করে এসির ভিতরে থেকে অনেক স্বাচ্ছন্দ্য ফিল করবেন। যেটা আপনার ঘরের এই এসিটি চালানোর পরে 1 মিনিটের মধ্যেই হচ্ছে আপনার রুমটি ঠান্ডা করতে শুরু করবে। ঠান্ডার একটি প্রক্রিয়া শুরু হবে যে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার টেম্পারেচারটা কমে যাচ্ছে। মানে আপনি দেখেন একটা গ্লোবাল ব্র্যান্ডের এসি আপনার এই মুহূর্তে আপনার এই প্রাইসে, এটা আসলে আনবিলিভেবল, অকল্পনীয় একটি প্রাইস। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনি এসি নাও কিনেন, মানে এসির গোপন তথ্য জানার জন্য হলো পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। গত ভিডিওতে কাস্টমার পুরো ফাটাই দিছে। জি, মানে কিছু কাস্টমার একটু হতাশ যে ৩৫,০০০ টাকা এসি বাকি দোকানে এসে একটু অন্যরকম শুনে। আজকে আমরা ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জানবো। তার আগে আপনার আসলে আমরা গতবার যে ভিডিওটা করেছি সেটা হচ্ছে ৩৫,০০০ টাকায় এক টন নন ইনভার্টার এসি স্টোর প্রাইস দিয়েছে। স্টোর প্রাইস ছিল, সেটা হয়তো অনেকে বুঝতে পারে নাই। আজকে হচ্ছে আমরা ডেলিভারি, ইনস্টলেশন এবং কি কমপ্লিট প্রাইসটা বলবো, মানে কমপ্লিট একটা প্যাকেজ প্রাইস বলবো। প্যাকেজ প্রাইস বলবো। ওকে, তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি 4 নম্বর রোড। আচ্ছা, মানে হচ্ছে ধানমন্ডিতে আসলে 4 নম্বর রোডে যে ল্যাব এইড হসপিটালটা আছে, ঠিক ল্যাব এইড হসপিটালের পাশের বিল্ডিংটা কনকর্ড আর্কিডিয়া শপিং মল। আমাদের শপ নাম্বার হচ্ছে 101। ভাই আজকে আমরা কোন কোন ব্র্যান্ডের এসি দেখবো? আমরা শুরু করি হায়ার দিয়ে। আচ্ছা ঠিক আছে, আমরা শুরুতে আগে আজকে হায়ার এসিটা দেখাবো, যেহেতু এই হায়ারের আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। এই মুহূর্তে সবগুলো মডেলই আমাদের কাছে अवेलेबल হবে। ওকে ভাইয়া, গত ভিডিওতে একটা ধামাকা ছিল যে আমরা ৩৫,০০০ টাকা এসি পাচ্ছি। আজকের ভিডিওতে কি কোনো ডিসকাউন্ট প্রাইস থাকবে? সব সময় ধামাকা অফারটা রাখি। ৩৫,০০০ টাকা অফার আমাদের, আমরা 10 দিনের যে অফারটা দিয়েছি, আচ্ছা আচ্ছা, আমরা চিন্তা করেছি যে এই অফারটা আমরা আরো কিছুদিন বাড়াবো। ওকে, বাট সেটা হচ্ছে শুধু স্টোর প্রাইস। জি, স্টোর প্রাইস শুধু এসির দামটা থাকবে আমাদের নন ইনভার্টার 1 টনের হচ্ছে আপনার ৩৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, বাট আমরা হচ্ছে ডেলিভারি, ইনস্টলেশন এবং কি অ্যাঙ্গেল ফ্রেম সহ আজকে আপনাদেরকে বিস্তারিত প্রাইসটি আমরা বলবো। ওকে, তাহলে আমরা 1 টন থেকে প্রাইস জানা শুরু করি এবং ফিচার জানা শুরু করি। আগে আমরা ফিচার জানবো, তারপর প্রাইস জানবো ভাইয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের 1 টনের এই যে এসিটা আপনি একটু দেখান, আর একটু ক্লোজ করে দেখান যে এখানে ফিচারস গুলো একেবারে টোটালি কোম্পানি ডিটেইলস দিয়ে দিয়েছে। আচ্ছা, যে আপনি আপনার এই এসিটাতে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনি শুরুতেই দেখেন। এটাতে যেটা ক্লিন কুল মডেলের 1 টন এসিটা, এখানে আপনার হচ্ছে সেলফ ক্লিন অপশন, মানে আপনার এসিটি নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে। জাস্ট রিমোটের একটি বাটনের মাধ্যমে আপনি যেটা অন করলে এটা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, পাশাপাশি হায়ার ব্র্যান্ডের ফিচারস এখন কাস্টমারদের মুখস্থ হয়ে গেছে, রাইট? আসলে এটা বলতে হয় না, তারপরে একটু বলে দিচ্ছি নতুন করে যেহেতু ভিডিও বানাচ্ছি আমরা। এখানে ট্রিপল ইনভার্টার মোডটা দেওয়া আছে, যেখানে 65% সর্বোচ্চ বিদ্যুৎ সেভ করতে সক্ষম হবে। এখানে আপনার হচ্ছে লো ভোল্টেজও আমাদের এই এসিটি চলবে, যেখানে হচ্ছে একটি স্টেবিলাইজার ব্যবহার করা হয়েছে, যেখানে 150 ভোল্টও যদি আমার থাকে তারপর আমার এই এসিটি চলবে। পাশাপাশি যদি 260 ভোল্টও হয়ে যায় তারপর আমার এই এসিটি চলতে সক্ষম হবে। এখানে এটাতে 3D এয়ার ফ্লো অপশনটি ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, যেটাতে আগে ছিল না, এখন নতুন করে হচ্ছে এটাতে নিয়ে আসছে আর কি। ওকে, পাশাপাশি এটা 100% কপার পাইপের তৈরি, জাস্ট যে কারণে হচ্ছে আপনার এই এসিটি কখনোই লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি 10-20 বছর অনায়াসে চালাতে পারবেন, এসিটি লিকেজ হবে না। এসির মূল প্রবলেম হয় হচ্ছে আসলে আপনার লিকেজ প্রবলেম। যখন লিক হয়ে যায় তখন ওই এসিটি আর ভালো থাকে না। জি, তো এখানে হচ্ছে আপনার এই কপার পাইপটি ব্যবহার করার কারণে এসিটি আর লিক হওয়ার সম্ভাবনা একেবারেই কম। পাশাপাশি এটা গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড হায়ার হোম অ্যাপ্লায়েন্স। এটাতে হচ্ছে আপনার ইকো মোডটিও ব্যবহার করা হয়েছে, যেখানে আপনার হচ্ছে ইকো মোডের মাধ্যমে আপনার ইলেকট্রিসিটিটা অনেক বেশি সাশ্রয় করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা চমৎকার যে জিনিসটা ব্যবহার করেছে এরা, হায়ার ব্র্যান্ডের এসি গুলা ইনভার্টার প্লাস নন ইনভার্টার এসি গুলাতে এরা হচ্ছে R32 গ্যাস ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি রেফ্রিজারেন্ট। এটা পরিবেশের জন্য খুবই আপনার ভালো। আপনার হচ্ছে এসির বাতাস অনেকে হচ্ছে আসলে সহ্য হয় না। আচ্ছা আচ্ছা, যেটাতে হচ্ছে R32 গ্যাস ব্যবহার কারণে আপনার এসিটি অনেক কমফোর্টেবল হবে। আপনি ব্যবহার করে এসির ভিতরে থেকে অনেক স্বাচ্ছন্দ্য ফিল করবেন। ওকে, এখানে হচ্ছে 1 টনের যে এসিটা হায়ার ব্র্যান্ডের ক্লিন কুল, এইটা আমরা হচ্ছে ইনস্টলেশন এবং কি ডেলিভারি সহ ফ্রি অ্যাঙ্গেল ফ্রেম সহ আমরা দাম রাখছি মাত্র 49,500 টাকা। 49,500 টাকা 1 টন এসি। এটা কমপ্লিট প্যাকেজ এসি আপনার বাসায় লাগাই দেওয়া পর্যন্ত। হ্যাঁ, 49,500 টাকা। তারপরে হচ্ছে এইটা হচ্ছে হায়ারের 1.5 টন এনার্জি কুল এসি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবগুলো এসির চাইতে আপনার এখানেও সেলফ ক্লিন অপশন থাকছে, ট্রিপল ইনভার্টার মোড থাকছে,
পাশাপাশি এটা এক্সট্রা ফিচার যেটা আসছে এটা তো হচ্ছে আপনার এনার্জি কুল, এটা ইলেকট্রিসিটি বেশি সেভ করবে অন্যান্য মডেলের এসি গুলার চাইতে। ওকে, এটার বাড়তি অ্যাডভান্টেজ হচ্ছে এটা তো R32 কম্প্রেসার 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, ফ্রি 1 বছরের সার্ভিস থাকছে। ওকে, পাশাপাশি আমরা এই এসিটি হচ্ছে ডেলিভারি এবং কি ইনস্টলেশন সহ আমরা প্রাইস রাখছি মাত্র ৬২,০০০ টাকা। ৬২,০০০ টাকা, চমৎকার প্রাইস। এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের হট এন্ড কুল এসি। হ্যাঁ, এটাতে হচ্ছে বাড়তি যেটা আমরা পাচ্ছি আপনার এনার্জি কুল, ক্লিন কুলে যা যা থাকছে এটাতেও সবকিছুই থাকছে। বাড়তি অ্যাডভান্টেজ হিসেবে আমরা পাচ্ছি এটাতে আমরা শীতেও এসিটি ব্যবহার করতে পারবো, মানে হট এন্ড কুল। ঠিক আছে, মানে আমরা শীতে এটার থেকে গরম, মানে আপনার এটা 12 মাস ব্যবহার করা যাবে এসিটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো R32 গ্যাস, কম্প্রেসার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকছে। ফ্রি হোম সার্ভিস। এই এসিটি আমরা হচ্ছে ডেলিভারি, ইনস্টলেশন সবকিছু সহ দাম রাখছি মাত্র ৬৮,০০০ টাকা। ৬৮,০০০ টাকা। ওকে, উপরে যে এসিটি দেখছেন এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের টার্বো কুল নন ইনভার্টার এসি। ইনভার্টার কি দেখা শেষ ভাই আমাদের নাকি? হ্যাঁ, ইনভার্টার আরো আছে, আমি সিরিয়ালে এগুলো দেখাচ্ছি আপনাকে। আমাদের এই সিরিয়ালটাতে যেটা উপরে রাখা আছে হায়ার ব্র্যান্ডের আপনার হচ্ছে 2 টনের টার্বো কুল এসি, মানে নন ইনভার্টার। আচ্ছা, এটাও খুব চমৎকার। এটাতে দেখেন আপনি এটা আপ টু 15 মিটার পর্যন্ত হচ্ছে লং এয়ার ফ্লো করবে, যেটা হচ্ছে আপনার রুম থেকে 15 মিটার, মানে অনেক বেশি, প্রায় হচ্ছে 15 মিটার, মানে হচ্ছে আমরা যদি হিসাব করি এখানে এসে যাবে প্রায় হচ্ছে 30 ফিট না, 30 ফিটের মতো হচ্ছে আমাদের এটার যে এটা থাকবে, বাতাসটা যাবে ওই পর্যন্ত যাবে। আচ্ছা, তো এটাতে হচ্ছে আপনার 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, যেটা আপনার ঘরের এই এসিটি চালানোর পরে 1 মিনিটের মধ্যেই হচ্ছে আপনার রুমটি ঠান্ডা করতে শুরু করবে। ঠান্ডার একটি প্রক্রিয়া শুরু হবে যে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার টেম্পারেচারটা কমে যাচ্ছে। যে আগের যে মডেলের এসি গুলো ছিল ওইগুলাতে ধরেন আপনার কম্প্রেসার রান হতেই 5-7 মিনিট লেগে যেত। রাইট, যেটা হচ্ছে এটা দেওয়ার সাথে সাথে হচ্ছে কম্প্রেসারটা স্টার্ট নিয়ে আপনার এসিটি রুমটি দ্রুত ঠান্ডা করে ফেলবে। তারপর হচ্ছে আমাদের এই সিরিয়ালে আপনার প্রাইসটা ভাই কত রাখছেন? এইটার প্রাইসটাও আমরা খুব সুন্দর একটি প্রাইস রেখেছি। এটার হচ্ছে ডেলিভারি এবং কি ইনস্টলেশন সহ আমরা এটার প্রাইসটি রাখছি মাত্র 64,000 টাকা। ওকে, এটা 2 টন না ভাইয়া? 2 টন টার্বো কুল। মানে আপনি দেখেন একটা গ্লোবাল ব্র্যান্ডের এসি আপনার এই মুহূর্তে আপনার এই প্রাইসে, এটা আসলে আনবিলিভেবল, অকল্পনীয় একটি প্রাইস। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে এদের আফটার সেল সার্ভিস সবকিছু নিয়ে যদি আপনি চিন্তা করেন যে এই প্রাইজের মধ্যে এই মুহূর্তে এই ফিচার্স নিয়ে আসলে আপনার এটা খুবই ভালো মানের একটি এসি। রাইট, আমরা এখান থেকে যদি দেখাই আপনাকে, এটাও হায়ার ব্র্যান্ডের নন ইনভার্টার টার্বো কুল 1.5 টন এসি। ওকে, এটাতে হচ্ছে আপনার এই যে সবকিছুই থাকছে, পাশাপাশি কপার 100% কপারের তৈরি, এটা তো জানেন। আচ্ছা আচ্ছা, মানে এসএসএল সব এসএসএল থাকছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আমাদের কাছে 1.5 টনের নন ইনভার্টার এসি, ডেলিভারি এবং কি ইনস্টলেশন সহ মাত্র 50,500 টাকা। চমৎকার প্রাইস ভাইয়া, 1.5 টন নন ইনভার্টার ডেলিভারি, মানে কমপ্লিট প্যাকেজ মাত্র 50,500। আমি আরেকটা কথা বলি, আমাদের প্রাইসটা কিছুটা ওঠানামা করে। আচ্ছা আচ্ছা, ধরেন আমরা হচ্ছে ভিডিও আজকে পাবলিশ করছি, হয়তো 1 সপ্তাহ পরে এটার দামটা একটু করতে পারে, আচ্ছা, বা একটু চেঞ্জ হয়, একটু বাড়তেও পারে। যখন আপনার হচ্ছে যে দিনের আপনার প্রাইসটা আপনারা আমাদের কাছে ওভার দ্য ফোনে হচ্ছে আমাদেরকে কল করলে আমরা বলে দিব। মানে তবে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েই আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করবেন। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই কল দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের ইনভার্টার, মানে এনার্জি কুল। আমরা এর আগে আপনাকে 1.5 টনটা বলেছি, সেম ফিচার্স। এটাতে হচ্ছে আপনার 1 টনের ইনভার্টার এসি, এটার দাম পড়বে হচ্ছে আমাদের কাছে ডেলিভারি এবং ইনস্টলেশন সহ মাত্র 49,500 টাকা। ওইটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের আপনার 2 টনের ক্লিন কুল এসি। এটা তো সেলফ ক্লিন অপশন, তারপরে আপ টু 65% এনার্জি সেভিংস সবকিছু থাকছে। পাশাপাশি এটাতে আপনার হচ্ছে আমরা আজকে দাম রেখেছি ডেলিভারি এবং ইনস্টলেশন সহ মাত্র 74,000, মানে 74,000। ওকে, তো আসলে আমি একটা কথা বলবো, আমরা হচ্ছে হায়ার ব্র্যান্ডের অথরাইজড ডিস্ট্রিবিউটর। ওকে, বাট হচ্ছে কাস্টমারকে একটা কথাই বলবো যে আপনারা যে এখান থেকে এসি নেন, আপনি একজন প্রপার এসির ব্যবসায়ীর কাছ থেকে হচ্ছে উনি এই বিজনেসটা কতদিন যাবত করছে, যে ওনারা আদৌ এসি নিয়ে কাজ করে কিনা, এই জিনিসগুলো একটু জেনে নেবেন। অনেকে হয় কি সিজনালি ব্যবসা করতে আসে, সে কখনো এসি নিয়ে কাজ করে নাই, হয়তো এখন গরম পড়েছে একটু চাহিদা বেশি, সে এখন এসি তুলতেছে, সে দেখা যাবে শীতকালে আপনার হচ্ছে কম্বল বিক্রি করতেছে। তো এই ধরনের বিক্রেতার কাছ থেকে আপনারা কিনবেন না, কারণ দেখা যাবে তার দোকান থাকবে না, সে চলে যাবে, আপনার সার্ভিস আফটার সেল সার্ভিস দিয়ে আপনি একটা ঝামেলা পড়বে। রাইট, তো হচ্ছে আপনার অথেন্টিক সব, আমরা এসি নিয়ে কাজ করি দীর্ঘ 15 বছর। আপনি আমাদেরকে মার্কেটে খবর নিয়ে দেখবেন যে আসলে আমরা কতদিন যাবত আপনার এসি নিয়ে কাজ করি। ভাইয়া আমরা হচ্ছে যে কথায় নাই কাজে বিশ্বাসী। আপনি এতক্ষণ অনেক কিছু বলছেন, আমি নিজে বিশ্বাস করি না, অনেকে বিশ্বাস নাও করতে পারে আপনার কথা।
হ্যাঁ অবশ্যই আমরা ডকুমেন্টস দেখতে চাই। অবশ্যই অবশ্যই যে অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করছেন, আমি আপনাকে এত কথা বললাম যে আমি হচ্ছে একমাত্র সেরা কিংবা আমারটাই অথেন্টিক পাবেন, এটা প্রুফ কি আসলে? রাইট, প্রুফ হিসাবে কাস্টমার যেটা করতে পারবে সেটা হচ্ছে আপনি আসেন একটু এদিকে ক্লোজ করেন। আমাদের প্রত্যেকটা এসির গায়ে এরকম বারকোড দেওয়া থাকবে, বারকোডের উপরে এই যে সিরিয়াল নাম্বারটা থাকবে, কাস্টমার হচ্ছে এই সিরিয়াল নাম্বারে সরাসরি হচ্ছে আমাদের অফিসিয়াল কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিয়ে উনি জেনে নিতে পারবে যে ওনার প্রোডাক্টটা অথেন্টিক কিনা। আচ্ছা আচ্ছা। পাশাপাশি হচ্ছে উনি এই কাস্টমার কেয়ারে যখন এই মডেল নাম্বার সহ বলবে তখন বলে দিবে যে আমরা আসলে নাফিসা ট্রেড যেটা আপনি আমাদের ভিডিও করছেন আমরা অথেন্টিক ডিস্ট্রিবিউটর কিনা। আচ্ছা, আপনি এই জায়গাটা দেখেন আমাদেরকে একদম সার্টিফিকেট দেওয়া আছে অথরাইজড ডিস্ট্রিবিউটর, মানে হচ্ছে আমরা কোম্পানির একদম অথেন্টিক অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। চমৎকার। তো আপনি অফিসিয়াল ডিস্ট্রিবিউটর কাছ থেকেই প্রোডাক্ট কিনবেন, যার কারণে আপনি হচ্ছে সার্ভিস পেতে আর সমস্যা হবে না। আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের এই সার্ভিসটা দিবে আমাদের এই হটলাইন নাম্বার থেকে। আচ্ছা আচ্ছা। আমাদের একটি টিম অলরেডি সার্বক্ষণিক কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য 24 ঘন্টা হচ্ছে কাজ করে যাচ্ছে। আমাদের হচ্ছে একটি কল সেন্টারের মাধ্যমে আপনি হচ্ছে সার্ভিসটি যেভাবে নেবেন সেটা হচ্ছে আমাদের এই কল সেন্টারে ফোন দিয়ে সরাসরি হচ্ছে আপনি সার্ভিস নিতে পারবেন। এখানে আমাদের টোটালি সার্বক্ষণিক 24 ঘন্টা আমাদের কল সেন্টারে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য ওনারা হচ্ছে ই করে প্রস্তুত আছে। আচ্ছা, তো অতএব হচ্ছে যে কোনো সমস্যার জন্য হচ্ছে আপনারা আমাদের এই অফিসিয়াল কল সেন্টারে ফোন দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা সার্ভিস নিতে পারবেন। চমৎকার। আজকে হচ্ছে আমরা এসির গোপন কিছু কথা বলে দিলাম, এটা আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও করেছি আপনারা হচ্ছে প্রত্যেকটা এসির সিরিয়াল নাম্বার এবং কি হচ্ছে আপনার এই মডেল নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। রাইট, আপনি কি সে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে কিনা, নামে বেনামে অনেক এসি পাওয়া যাচ্ছে মার্কেটে। আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আপনি প্রতারিত হবেন না, আপনি জেনে শুনে আপনি নেবেন। ওকে, এবং কি একজন রিয়েল ইলেকট্রনিক্স ব্যবসায়ীর কাছ থেকে হচ্ছে আপনার প্রোডাক্ট কিনবেন। ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনি এসি নাও কিনেন, মানে এসির গোপন তথ্য জানার জন্য হলো পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। ভাইয়া আমরা তো আজকে অনেকগুলো মডেল নিয়ে কথা বললাম, এগুলো যারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায় কিভাবে দিচ্ছেন? আমাদের হচ্ছে ঢাকার ভিতরে নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা হচ্ছে ডেলিভারি করে। আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে আমাদেরকে অর্ডার করার 12 থেকে 24 ঘন্টার মাধ্যমে আমরা হচ্ছে ডেলিভারি করে থাকি। ওকে, আর ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। ওকে, সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে ফোন করলে যেখানে কুরিয়ার সার্ভিসের পয়েন্ট আছে ঠিক ওই পর্যন্ত হচ্ছে আমাদের এসি গুলো যাবে, পরে হচ্ছে কাস্টমার নিজেরা রিসিভ করে নিতে পারবে। এবং আরেকটা কথা, অনেকে বলে যে ভাই আমি তো ঢাকার বাইরে থাকি, সার্ভিস পাবো কিভাবে? সার্ভিস ভাই সারা বাংলাদেশ, আপনার শুধু জাস্ট এই একটা নাম্বারে কল দিবেন। ওকে, সারা বাংলাদেশে হায়ার আপনাকে সার্ভিস দিতে বদ্ধপরিকর। আচ্ছা আচ্ছা, তারা বসে আছে একটা টিম টোটাল সার্বক্ষণিক যে মানুষকে সারা বাংলাদেশে আপনাকে সার্ভিস দিবে। ওকে, মানে সার্ভিসের জন্য আপনাকে ভাইয়ের কাছে ফোন দিতে হবে না, সরাসরি আপনি কোম্পানিতে ফোন দিয়ে দিবেন। চমৎকার। প্রিয় দর্শক, আপনারা যারা অফিসিয়াল এসি কিনতে চান তাহলে কিন্তু আপনারা এই ফিচার্স গুলো বা এই ফ্যাসিলিটিস গুলো আপনারা পেয়ে যাবেন। আর যদি আনঅফিসিয়াল সিজনাল ব্যবসা থেকে কিনেন নাও পেতে পারেন। ওকে, সবাইকে অফিসিয়াল এসি কেনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি অফিসিয়াল সবুজ ভাইয়ের কাছে। সবুজ ভাই নিজে একটা অফিসিয়াল মানুষ। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।